সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আর একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের আজকে ভিডিওর বিষয় হচ্ছে সিলিং ফ্যান ওপেন করা। তো আমি আপনাদের আজকে দেখিয়ে দেব কিভাবে সিলিং ফ্যান ওপেন করতে হয়। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের যেটি বলার ছিল সেটি হচ্ছে, আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে, যাতে করে আপনারা নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো আমাদের ভিডিওটি যদি শুরু করছি, তো আজকে বিষয় হচ্ছে সিলিং ফ্যান ওয়েল্ডিং। দেখুন আমাদের মাঝে আমার হাতে একটি সিলিং ফ্যান আছে, দেখাবো এটি কীভাবে খুলতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি সিলিং ফ্যানের টোটাল 9টি স্ক্রু থাকে। ছয়টি হচ্ছে আপনার পাখার, আর 3টি আপনার যে রোটর স্টেটরের মাঝখানে থাকে। তো এই 3টি স্ক্রু আমরা প্রথমত খুলে নেব। 3টে স্ক্রু খুলে নিয়েছি। একটি স্ক্রু আমি আগে থেকে খুলে রেখেছি, যা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে। আরেকটি, এখন আমাদের যা করতে হবে, 2 ইঞ্চি পরিমাপের মাডগার্ড স্ক্রু 3টি আমরা 3টি স্ক্রুপের গার্টে ঢুকিয়ে দিব, যাতে করে পেঁচিয়ে দেব, যাতে করে আমাদের পেজগুলো বাড়ি দিয়ে খোলার সময় নষ্ট না হয়ে যায়। তো 3টি আমি পেঁচিয়ে দিচ্ছি। আসলে একটি দিয়েও খোলা যায়, কিন্তু বারবার করা লাগে, এই কারণে 3টি দেওয়া। এখন আমি বাড়ি দেবো আস্তে আস্তে, কিন্তু এই সিলিং ফ্যান খোলার সময় সতর্ক থাকতে হবে। দেখুন আমাদের রাউন্ড প্লেটটি আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। ঘুরে ঘুরে বাড়ি দিব, যাতে করে কোনো জায়গায় প্রেশার বেশি না লাগে। দেখুন অনেকটা ফাঁকা হয়ে গেছে। আমরা এক জায়গায় বারবার প্রেশার দিব না। আমাদের ফ্যানটি খুলে গেছে পুরোপুরিভাবে। এখন আমরা স্ক্রুগুলো তুলে নিব। হালকা একটু লেগে গেছে। দেখুন আমাদের ফ্যান খুলে গেছে। এখন আমরা আপার প্লেটটি খুলবো। আপার প্লেটটি খোলার জন্য আমাদের অবশ্যই আপনার ক্যাপাসিটর বক্সের যে লাটটি থাকে সেটি খুলতে হবে। এটি খুলে নিচ্ছি। তারগুলো ভালোভাবে। আরেকটি বিষয় আপনাদের দেখাচ্ছি, আপনার যে এখানে প্যাচটা খুলে নিতে হবে। আসলে টাইট হয়ে গেছে। ঘুরে নিচ্ছি আমি।
এখান থেকে টানতে হবে, ক্লিপটা বের করে নিব। ক্লিপটা বের হয়ে গেছে। এখন আমরা পেস্টটি খুলে নেব। তো ভিউয়ার্স, এখন আমাদের বিষয় হচ্ছে এই আপার প্লেটটি কীভাবে খুলবো। তো এই আপার প্লেটটি খোলার জন্য আমাদের একটি লাট লাগবে। আপনার খামে যেগুলো লাট লাগায় এগুলো দিয়ে আপনি লাটটা রাখবেন এই আপার প্লেটের বেয়ারিং বরাবর। এই দেখুন, এখান থেকে হয়তো দেখা যাবে না, বেয়ারিংয়ের মাঝ বরাবর রাখবেন এবং এখান থেকে আস্তে আস্তে প্রেসার দেবেন।